এটার দাম চাচ্ছে 2800, 2000 বলছে। এটার দাম কত পড়বে? বকরটার দাম 6200। বেচা কিনা কি উঠায় না কম চমাচি আবার? 6200 যাচ্ছে কাকা। এই বকরিটা তোমাদের লাগলে এই হাটে চলে আসবা। একটা হচ্ছে পান্ডুয়া হাট, মালদার এখানে। কেমন বাজার বউ? ভালো। কেরম দাম লাগা দিলা? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এদিকে শুধু বকরি বিক্রি হয়, ওইদিকে খাসি ছিল যেদিকে দেখালাম আগের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবা। আর আরও মানে ছাগলের দাম বা ছাগল সম্বন্ধে আরও কিছু যদি জানার থাকে বলবা কমেন্টে। আশা করি তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। ভালো লাগলে জানাবা।